আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বন্ধুগণ, আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো 15টি ভেড়া যদি পালন করেন তাহলে মাসে কত টাকা লাভ আসতে পারে সেটার একটা হিসাব আমি তুলে ধরলাম। ভিডিওটি পুরা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। 15টি ভেড়ার আপনার একটা ইনভেস্টমেন্ট, প্রাথমিক একটা ব্যয়, যেটা বলে আপনার প্রথমে যে পুঁজিটা আপনার কাটতে হবে সেটা প্রথমে আপনার জমিতে ঘাস চাষ করতে লাগবে, যেটা আপনার চরণভূমি হোক বা নেপিয়ার ঘাস, আপনার ঘাসের ব্যবস্থা করতেই হবে। তারপর আপনার মা ভেড়া কিনতে হবে। আপনি যদি 15টি কিনেন তাহলে 4,500 টাকা পিস হলে আপনার 70,000 টাকা হবে। একটি ঘর নির্মাণ করতে আপনার 25 থেকে 30,000 টাকা লাগবে। আর একটি উন্নত জাতের পাটা লাগবে, যেটার মূল্য প্রায় 10 থেকে 12,000 টাকা হবে। উন্নত জাতের পাটা যদি না হয় তাহলে বাচ্চাটা ভালো আসবে না। মোট আপনার এখানে আনুমানিক 1,12,000 টাকার মতো আপনার প্রথমে ইনভেস্ট করতে লাগবে। তারপরে বন্ধুরা, 15টি ভেড়া পালনে আপনার মাসিক ব্যয় কত টাকা হবে? 15টি ভেড়া পালনে প্রথমে আপনার ভুসি বাবদ বা দানাদার খাওয়া 500 টাকা ধরলাম। যেহেতু আপনার ঘাস পর্যাপ্ত পরিমাণে থাকবে, সেখানে আপনার খরচাটা তোরা কম করতে হবে। মোটামুটি আপনার 500 টাকার মধ্যে আপনার খাবারটা শেষ করতে হবে। এখানে বন্ধুরা 50টি বাচ্চা আপনার 15টি ভেড়া থেকে অনায়াসে আসবে। যদি একবার বাচ্চা দিয়ে 2টি করে, কোনো ভেড়া 3টা বাচ্চা দেয়, কোনো ভেড়া আবার একটা দেবে, আপনার গড় 2টা বাচ্চা ধরলাম, তাহলে আপনার একবারে 30টা বাচ্চা আসবে 6 মাসে, আবার পরের 6 মাসে 6টা আসবে, তাহলে আপনার বছরে 60টা বাচ্চা আসবে। 60টা বাচ্চা থেকে আপনার 10টা ছেড়ে দিলাম, হয়তো মরে যাবে, কিছু নষ্ট হয়ে যাবে, যার জন্য আপনার এখানে 50টা বাচ্চা টিকবে। এই 50টার বাচ্চা বেড়ার ক্ষেত্রে আমি মাসিক খরচ 500 টাকা ধরলাম। টোটাল আপনার 1000 টাকার ভিতরে আপনার খরচাটা মেকআপ করতে হবে। বিদ্যুৎ খরচ আপনার যেহেতু একটা বাল্ব জ্বলবে, এখানে বেশি বিদ্যুতের প্রয়োজন নাই, হিটেরও প্রয়োজন নাই। একটা বাল্ব জ্বললে আপনার 100 টাকার ভিতরে বিদ্যুৎ বিল হয়ে যাবে। ঔষধ খরচ বাবদ 200 টাকা আমি ধরলাম। আবার অন্যান্য খরচ বাবদও 200 টাকা ধরলাম। আবার শ্রমটা তো নিজেই দিবেন, যেখানে আর শ্রমের কোনো পয়সা আমি এখানে ধরলাম না। মোট আপনার 1500 টাকার মধ্যে আপনার খরচটা আসবে। তারপরে বন্ধুরা, 15টি ভেড়া পালনে আপনার বাৎসরিক ব্যয় কত টাকা হবে? 15টি ভেড়া এক মাসে যদি 500 টাকা খায় তাহলে বছরে 12 মাসে আপনার 6,000 টাকা আসবে। আবার 50টা বাচ্চার ক্ষেত্রেও আপনার 6,000 টাকা আসবে। আপনার বাৎসরিক বিদ্যুৎ খরচ আপনার যদি মাসে 100 টাকা হয়, 12 মাসে 1200 টাকা আসবে। ঔষধ বাবদ আপনার 2400 টাকা। আর বাৎসরিক আপনার অন্য খরচা এগুলা মিলে আপনার 2400 টাকা আসবে। আপনার এখানে টোটাল খরচা 18,000 টাকা আসবে পুরা বৎসরে। আপনার তোরা এদিক সেদিক হতে পারে খরচার ব্যাপারে, এগুলা আপনি আপনার মেকআপ করবেন। আনুমানিক আমি 18,000 টাকা ধরলাম বৎসরে। তারপর বন্ধুরা, 15টি ভেড়া পালনে আপনার বাৎসরিক আয় কত টাকা আসবে? 15টি ভেড়া পালনে আপনার বাৎসরিক যে 50টা বাচ্চা যে বৎসরে আপনি 50টা বাচ্চা বিক্রি করবেন, গড় অনুমান আমি 3,000 টাকা করে 50টা বাচ্চা ভেড়ার দাম আসবে আপনার 1.5 লক্ষ টাকা। আবার আপনার এখানে মোট ব্যয় বা যেটা খরচা, যেটা আপনার 18,000 টাকা। আবার মোট আপনার বাৎসরিক লাভ আসবে আপনার 1.5 লক্ষ টাকা থেকে 18,000 টাকা আমি বাদ দিয়ে দিলাম।
এখানে 1,32,000 টাকা আপনার বাৎসরিক লাভ আসবে। আপনার 1,32,000-কে আপনি যদি 1,32,000-কে যদি আপনি 12 দিয়ে ভাগ করেন তাহলে আপনার মাসিক লাভ আসবে 11,000 টাকা, যেটা আপনি 15টা বেড়া পালন করে মাসে 11,000 টাকা লাভ পাচ্ছেন। ওটা বহুত যথেষ্ট লাভ আমি মনে করি। আপনি যদি বিদেশ না গিয়ে আপনি যদি ঘরে বসে যদি এই ব্যবসা করেন তাহলে আপনার বিদেশ যাওয়ার আর প্রয়োজন নেই। আপনি খামারটা আরও যদি বড় করেন, 50টা দিয়ে শুরু করেন, তাহলে আপনার মাসিক আয় আরও বাড়বে। যেহেতু বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটাকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আমার মনে হয় এই ব্যবসাটাই সবচেয়ে ভালো। বিদেশ না গিয়ে আপনার সময়টা বাড়িতে আপনি কাটান আর বেড়া পালন করেন, আপনার পারিবারিক খরচ মেকআপ হয়ে যাবে।